আমাদের পাখিগুলো বিভিন্ন সময়ে অসুস্থ হয়ে যায়। তো এই অসুস্থ পাখিগুলোকে চিকিৎসা করার জন্য আমরা কী করি, বিভিন্ন ধরনের উপাদান ব্যবহার করি। তার মধ্যে অন্যতম উপাদান হচ্ছে হসপিটাল কেজ, অর্থাৎ যে কেজের মাধ্যমে আমরা আমাদের পাখিকে ট্রান্সফার করে আলাদা রেখে চিকিৎসা করি। তো এই হসপিটাল কেজ কীভাবে বানাবো এ সংক্রান্ত অনেকে আমাকে প্রশ্ন করেছেন, আমার সাবস্ক্রাইবার বেশ কয়েকজন আমাকে প্রশ্ন করেছেন যে হসপিটাল কেজের যে উপাদানগুলো বা কীভাবে তৈরি করা যায় সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করে। তো আজকে আমি আপনাদের সাথে প্র্যাকটিক্যালি একটা হসপিটাল কেজ আপনার বানানো দেখাবো এবং কীভাবে বানাবো, কোথায় আপনার এটাকে প্রতিস্থাপন করবো, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। তো আলোচনা করার পূর্বে বরাবর অনুরোধ থাকবে, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকলে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব সবাইকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকের ভিডিওটা শুরু করি। তো প্রথমে যেটা আছে দেখেন, হসপিটাল কেজ বানানোর জন্য আমরা দরকার কি এই ধরনের একটা আলাদা একটা কেজ। এখন এটা হচ্ছে আপনার কি ধরনের পাখি আছে। আপনার যদি বড় পাখি থেকে থাকে, বড় ধরনের পাখি থাকে, তখন এই খাঁচার সাইজটা একটু অনুযায়ী বড় হবে। তো প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের এই ধরনের একটা আপনার খাঁচা লাগবে। তারপরে যে উপাদানটা আছে সেটা লাগবে হচ্ছে একটা লাইট, মানে হোল্ডার সহ একটা লাইট লাগবে। এগুলোর কি কাজে লাগে আমি কিছুক্ষণ পর আপনাদের সাথে আলোচনা করব। এরপরে হচ্ছে আপনার এই ধরনের স্বচ্ছ পলিথিন লাগবে, কিংবা আপনার এই ধরনের একটা সুতি কাপড় লাগবে। এই যে ধরনের, তবে সবচাইতে ভালো হচ্ছে এই ধরনের যে পলিথিন সেইটা দেওয়া, এবং এটা কেন দিবেন সে বিষয় নিয়ে আমি কিছুক্ষণ পর আপনাদের সাথে আলোচনা করতেছি। তো প্রথমে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই ধরনের যে একটা খাঁচা আমি নেব। প্রথমে যে এই ধরনের একটা খাঁচা আমি নেব, এবং দেখতেছেন খাঁচার যে লাঠিটা আমি কোথায় দিছি, বেশি নিচে কিন্তু দেবে। কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের যে পাখি যখন অসুস্থ হয়ে যায় তখন সেই পাখিটা ঠিকমতো উঠতে পারে না, বা তার যে উড়ার যে ক্ষমতা সেটা অনেক ক্ষেত্রে শেষ হয়ে যায়। তো এই ধরনের যে লাঠি আমরা নিব, এটা নিয়ে বেশ আপনার যে ফ্লোর আছে, ফ্লোরের থেকে সামান্য একটু উঁচু, কতটুকু উঁচু দিয়েছি আমি এখানে প্রায় আপনার 2 ইঞ্চি 3 ইঞ্চি উপরে দিচ্ছি। এই ধরনের একটু উঁচু দেবেন যাতে পাখি খুব সহজে নিচে নামতে পারে এবং পাখির খানাটা খেয়ে আবার খুব সহজে সে যাতে উঠতে পারে। তার মানে হচ্ছে এই ধরনের একটা খাঁচা নেব আর এই ধরনের একটা লাঠি এখানে আমরা প্রতিস্থাপন করে দেব, যাতে আমাদের পাখি খুব সহজেই এখানে উঠে আপনার খানা খেতে পারে। আর যে পলিথিন যখন আমরা নেব, দেখছেন এই পলিথিনটার যে কাজটা সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এভাবে আমি একটা খাঁচাটাকে এখানে রাখাই। সেটা হচ্ছে এই যে পলিথিনটা যে আমরা নেবো না, এটা এইভাবে করে 4-5টা দিয়ে এভাবে ঢেকে দেবো। দেখেন এই পলিথিনটা আমরা একটু ছোটো, আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য জিনিসটা তৈরি করতেছি। এটা এরকমভাবে একদম ছোটো, মানে আমার এটা ছোটো হয়ে গেছে। তো আপনারা সেটা এভাবে দিবেন না, এভাবে করে ব্যাস। এটার উপর দিক দিয়ে হালকা একটু খোলা থাকবে, উপর দিক দিয়ে হালকা খোলা থাকবে, যাতে এটা আপনার তাতে অক্সিজেন যাতায়াত করতে পারে। আর দেখছেন সমস্তটা কিন্তু একদম ঢেকে গেছে। আমি যদি আপনাদের সাথে একটু দেখাই, সমস্তটা এভাবে ঢেকে গেছে, এবং যদিও নিচে একটু আপনার খোলা আছে, এটা আমার যেহেতু ছোটো এবং আমি দেখানোর জন্য আপনাদের সাথে তৈরি করতেছি। এইভাবে করে দিতে পারেন কিংবা সম্পূর্ণ ঢেকে দিতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে যাতে করে আমাদের যে পাখি আছে সেই জন্য অক্সিজেনের কোনো সমস্যা না হয়। আর এই যে স্বচ্ছ পলিথিনটা দিলে কি হবে, আপনার যে বায়ুরোধী, এটা সম্পূর্ণ বায়ুরোধী। এতে করে যে বাহিরের যে এক্সট্রা যে হাওয়া আছে বা আপনার বাহিরের যে বিভিন্ন ধরনের যে যদি আপনার জোরে আপনার বাতাস বহে, এই ধরনের বাতাসগুলো সরাসরি পাখির শরীরে লাগবে না। এতে করে আমাদের পাখি সুস্থ সবল থাকবে। সেই সাথে আমাদেরকে যে কাজটা করে দিতে হবে, পাখির যদি ঠান্ডাজনিত সমস্যা থেকে থাকে তাহলে এই ধরনের একটা লাইট আমাদের কী করতে হবে, ঠিক এই মাঝখানে এভাবে ঝুলাই দিতে হবে। আমি একটু ঝুলাই দেওয়ার যে আপনাদের সাথে জাস্ট একটু দেখাচ্ছি, সেটা হচ্ছে এভাবে ঢুকাই দিয়ে এইভাবে আমরা এইভাবে ঝুলানি দেওয়ার ব্যবস্থা করে দেব। এইভাবে ঝুলাই দিব যাতে করে আমাদের পাখি মোটামুটিভাবে তারকে সুস্থ থাকে। তবে যদি কোনো পাখির জ্বর থেকে থাকে তাহলে কিন্তু এই কাজটা করা যাবে না, তাহলে কিন্তু পাখির শরীরে আরও বেশি হিট হয়ে চলে যাবে। আর পাখির জ্বর আসে সেটা কীভাবে বুঝবো, সেটা হচ্ছে পাখির রানের এখানে ধরবো আমরা। পাখির যে রানটা আছে, রান বা যে পাখনা আছে, সেখানে ধরে যদি দেখি যে পাখি অস্বাভাবিকভাবে শরীরে হিট আছে, তখন বুঝে নিব যে পাখির শরীরে জ্বর আছে। তাহলে কি হবে, এইভাবে আমরা যদি পাখির ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই এই ধরনের একটা লাইট জ্বালাই দিতে হবে। সেই সাথে এইভাবে একটা পলিথিন দিয়ে আমাদেরকে কী করতে হবে, এভাবে ঢেকে দিতে হবে। তাহলে হইলো কি, আপনি যখন লাইটে জ্বালাই দিবেন তখন এই লাইটের হিটে এই জায়গাটা গরম থাকবে এবং পাখি খুব আরাম বোধ করবে। এবং এই খাঁচাটা যেখানে প্রতিস্থাপন করবো সেটা অবশ্যই এই যে আমার যে পিছনে কলোনি আছে বা আপনার যেখানে ব্রিডার পাখি আছে সেখানে কিন্তু থাকতে পারবে না। সেইখান থেকে একটু দূরে পাখিটাকে আলাদা করে রাখতে হবে, যাতে যদি পাখিটার মধ্যে কোনো রকম ভাইরাস ইনফেকশন থেকে থাকে বা কোনো রকম আপনার ব্যাকটেরিয়াল যদি ইনফেকশন হয়ে থাকে, সেই ব্যাকটেরিয়া বা ভাইরাস যাতে আমার এই বর্তমান পাখির মধ্যে না আসে, তার জন্য এটাকে একটু আলাদা করে নিতে হবে, যদি আমরা সেই স্পেসিফিক পাখিটাকে ধরতে পারি।
আর যদি ধরতে না পারে তাহলে সমস্ত পাখিকে চিকিৎসা করে দিতে হবে। আর এই সংক্রান্ত অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে প্লে লিস্ট থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে আমরা করব, দিয়ে দিব, এবং এতে করে আমাদের পাখির যে একটা যে হিটটা থাকবে এবং পাখি সুস্থ সবল বোধ করবে। সেই সাথে অনেকের কাছে হয়তো এই ধরনের পলিথিন না থাকতে পারে। তো এই পলিথিন না থাকলে আমাদেরকে এই ধরনের সুতি কাপড় নিতে হবে। দেখেন এই ধরনের সুতি কাপড় নিতে হবে। ধরুন আমার কাছে এই পলিথিন এখন আমি জোগাড় করতে পারতেছি না, তখন কী করতে হবে, এই ধরনের সুতি কাপড় নিতে হবে আমাদেরকে। সুতি কাপড় নিয়ে এটাকে এইভাবে করে ঢেকে দিতে হবে, যাতে করে আপনার এটার ভিতরে যাতে গরম থাকে। মোট কথা হচ্ছে পাখিকে বাহিরের বাতাস থেকে মুক্ত করার জন্য যা যা করার দরকার তাই করতে হবে। তার মানে এই না যে সম্পূর্ণ প্যাকেট করে ফেলতে হবে, তাহলে কিন্তু পাখি মারা যাবে অক্সিজেনের অভাবে। তাহলে এইভাবে করে আমরা দিব। আর আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে এই যে কাপড়টা দেবো এটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং ধোয়া কাপড় হয়। তা না হলে কিন্তু এই কাপড়গুলোর মধ্যে অনেক সময় ফাঙ্গাস থেকে থাকে। এই ফাঙ্গাসও কিন্তু পাখির আপনার শ্বাস প্রশ্বাসে ঢুকে পাখির জন্য একটা মারাত্মক ক্ষতিকর হতে পারে। তাই এই পাখির কাপড়টা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আর যে কাজটা কখনোই করা যাবে না সেটা হচ্ছে আমরা এই ধরনের চট ব্যবহার করব না, খবরদার। এই ধরনের চট, ছালা এগুলো মোটেও ব্যবহার করা যাবে না। ইভেন কম্বলও ব্যবহার করা যাবে না। কেন, আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, দেখেন এইটা তো এমনিতেই একটু আপনার ছিদ্র থাকে, জালেই থাকে, ছিদ্র থাকে। আপনারা সবাই জানেন যে ছালা বা এই ধরনের একটু ছিদ্র থাকে, এখান থেকে তো হাওয়া পাস করে। সেই সাথে এটার মধ্যে প্রচণ্ড পরিমাণ ধুলা উৎপন্ন হয়। ধুলা এটা সবচেয়ে যেটা মারাত্মক বিষয়। আপনার এখন পাখি যদি শ্বাসনালীর সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু এই ধুলা যখন নাকি পাখির শরীরে ঢুকবে এবং পাখির শরীর তখন পাখি কিন্তু আরও অসুস্থ হয়ে যাবে। তার মানে ছট, চালা, কম্বল এগুলো দিয়ে কিন্তু ঢাকা যাবে না আমাদের পাখির এই হসপিটাল কেসকে। এই ধরনের কেসকে আমরা যদি বানাই তাহলে আমাদেরকে যে বিষয় লক্ষ্য রাখতে হবে, পলিথিন, এই যে ধরনের পলিথিন ইউজ করতে হবে, কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন সুতি কাপড় ইউজ করতে হবে। কিন্তু এই ধরনের ছালা, চট, কম্বল ব্যবহার করা যাবে না। সাথে আমাদেরকে এই ধরনের একটা লাইটের ব্যবস্থা করতে হবে এবং লাঠিটা কী করতে হবে, এখানে একটু নিচে রেখে দিতে হবে। তাহলে দেখবেন যে আমাদের পাখি সুন্দর আছে, চমৎকার আছে এবং আমাদের পাখি খুব সহজেই দ্রুততার সাথে সুস্থ হয়ে যাবে যদি আমরা প্রপার মেডিসিনটা দিতে পারি। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত রাখি। সবাই পাখি সুস্থ সবল থাকুক। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।